হ্যালো ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি ডক্টর চন্দ্রকান্ত। আজ আপনাদের মধু কাশির সিরাপ কীভাবে তৈরি করবেন এবং কি কি লাগে, এছাড়াও এর ব্যবহার কিভাবে হয় এবং কোন বয়সে কতটা পরিমাণ ব্যবহার করা যেতে পারে, আজকে সে বিষয়ে আলোচনা করব। যারা যারা কাশির সমস্যায় ভুগছেন অবশ্যই এটা ব্যবহার করবেন, খুব ভালো ফল পাবেন। তো চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। তো এই মিশ্রণটি তৈরি করতে গেলে কি কি উপাদান লাগবে: 2টি লেবুর খোসা এবং আদা একটা কাপের 1/4 ভাগ, খোসা ছাড়ানো কুচি করে কাটা, বা আপনারা 1/2 চামচ গুঁড়ো আদা ব্যবহার করতে পারেন, 1 কাপ জল, 1 কাপ মধু এবং 1/2 কাপ লেবুর রস। তো এই উপাদানগুলি লাগবে। একটি ছোট্ট সসপ্যানে লেবুর খোসা, কুচি করে কাটা আদা এবং 1 কাপ জল দিয়ে ফুটতে দিন। 5 মিনিট ধরে সিদ্ধ করুন, তারপর ছেঁকে নিন। সসপ্যানটি ধুয়ে ফেলুন এবং 1 কাপ মধু ঢেলে দিন এবং গরম করতে থাকুন, কিন্তু ফুটতে দেবেন না। এবং ওই পাত্রে, ওই সসপ্যানে আগের যে মিশ্রণটি তৈরি করেছিলেন সেটা ঢেলে দিন। মিশ্রণটি নাড়ুন যতক্ষণ না এটি ঘন সিরাপে মিশে যায়। ঢাকনা সহ একটি পরিষ্কার জারে ঢেলে দিন। এটি 2 মাস পর্যন্ত ফ্রিজে রাখা যেতে পারে। 1 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য প্রতি 2 ঘন্টা অন্তর 1/2 থেকে 1 চামচ ব্যবহার করুন। 5 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য প্রতি 2 ঘন্টা অন্তর 1 চামচ বা 2 চামচ ব্যবহার করুন। 12 বছর বয়স বা তার বেশি বয়সের জন্য প্রতি 4 ঘন্টা অন্তর 1 চামচ বা 2 চামচ ব্যবহার করুন। মনে রাখবেন, 1 বছর বয়সের পরে শিশুদের জন্য মধু সুপারিশ করা হয়। তো আজকে জানলেন যে কাশির সমস্যার জন্য আপনারা মধু দিয়ে কীভাবে কাশির সিরাপ বানাবেন, সেটা আজকে জানলেন। তো এই ভিডিওটি শুধুমাত্র সঠিক ইনফরমেশনের জন্য। এছাড়াও সবাই এগুলো ব্যবহার করতে যাবেন না, কারণ কারো না কারো কিছু অ্যালার্জি বা ব্যক্তিগত সমস্যা রয়েছে, তাই ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন মধু। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলটি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। থ্যাংক ইউ ফর ওয়াচিং।